आज गुरुत्वपूर्ण खबर सभापति डांगरिया मंच उपस्थित आमार यूडीएफर विभिन्न नेता हकल सभानेत्री हकल आई मात्री हकल आलिम हलमा हकल मुरब्बी साहेबान आमार प्रेसर बंधु हकल नौजवान भाई हकल आज बहुत दिन पिसत मैं यात रंगियात आही अपना लोगर इमान हजार हजार मानुर उपस्थिति देखी खूब भाल लगी आसे मैं ऊपर ऊर आल्ला ईश्वर भगवान ऊर दुआ करी आसो जे अल्लाह ताला अपना लोगर सीट यूडीएफ जे उद्धार करिबो पारे एटु अल्लाहर मेहरबानी थाके एटुर कारणे मैं दुआ करी आसो भाई प्रथमते आमी सिनाकी करिबो लागिबो जे कुन आमार दोस्त होय कुन आमार बंधु होय आर कुन शत्रु होय काली प्रधानमंत्री साहब आमार अहोमत आही आसे तेखेत लोकसभा इलेक्शनत पने दुई बरस आगत कहरत आहिसिल विभिन्न जगत सात आठटा मीटिंग करिसिल आर विभिन्न जगत विभिन्न प्रस्तुति दिसिल हे प्रस्तुति बिलाक एटाओ प्रस्तुति तेखेते पूरा करिबो पारा नाय ना पूरा करार सत इच्छा आसे कालिओ आही आसे आमी जानो तेखेत जवाबार जितिया आहिसिल इलेक्शन आगत कहिसिल जे आमी बांग्लादेशी यार परा खेदी दिम आमियो कोई आसो आमी बांग्लादेशी पक्षपाती नहय यूडीएफ एजनो बांग्लादेशी यात थाकिबो अहोमत आमी एटु कितियाबा बिचारा नाय एजनो बांग्लादेशी जदि थाके आपना लगे धरक बॉर्डर हे पालक लै जाओक लागिले गुल्ली मारी शेट मारी गुल्ली मारी शेष करो आमार कोनो आपत्ति नाय आमार अहोमर मानुर हजार हजार समस्या आसे नदी भांगा समस्या मानुन माटिर पट्टा नाय एजनर घर दस घर होइसे आमार निजर भाई भातृदा थाकार कारणे एक टुकड़ा माटी नाय आजि आमि कि पागल होइसि नकि जे बांग्लादेशर परा मानुन इयात राखिम जिसके चिंता करि आसे हिसकले पागल लै जाओक आपनालोके उठाई बांग्लादेश बॉर्डर टू फेंसिंग करार कारणे बीजेपीयो कहि आसे आगर परा एजीपी कांग्रेस सबर एटे टार्गेट आसिल जे एटु फेंसिंग हब लागे आमार प्रथमे आमार पार्टीए यूडीएफ पार्टीए दाबी दिसे एई ढकसला बंद करिब लागे लूट मारर धंदा बंद करिब लागे फेंसिंग करी सब स्मगलिंग स्मगलिंग सब चलि आसे एटु बॉर्डर सील करिब लागे बॉर्डर सील हदा एटा स्थायी समाधान हब लागे एले आजि लके कोनो सरकार एटर कारण हाजू हुआ ना जाने सकले जदि सील कर दिए हिस्सर दु नम्बर धंदा बंद हो जा सरकार विचरा ना तार पद कि गरम पानी गरम पानी तार पद कि मोदी साहब अहार पद बांग्लादेशर यह समस्या तो समाधान करा ना निजे बांग्लादेश गई सुषमा स्वराजक ल आमार भारतर माटी दी आइसे आर एई मामलात आमी को कांग्रेस आर बीजेपी एक लगे एक पातर दुई साइड एक कोइनर दुई साइड जी कोता बीजेपीए बांग्लादेशत कोई करे आमार अहोमर मुख्यमंत्री साहेबे दिल्लीर यूपीए सरकारे हेटु सपोर्ट करे बुझा गल दुईजनी एके लाइनर मानु आमी हदाय कोई आसो ए बीजेपी और कांग्रेस माजे कोनो पार्थक्य नाई हिसकले आज अड़सठ बरस आम चांस दिल अहोमत राजत्व करार कारण कांग्रेस बेसि देखि बेसि राजत्व करिसे आमार माइनरिटीर मानुर कोनो समस्या समाधान करिसे निकि आज लगे एटाओ समस्या समाधान करा नाई हिसकले इच्छाकृति हिसाबे नकरे
আর বিজেপি তো নকরে এটু আমি জানুই নকরিব এটুর কারণে কালিও মন্ত্রী সাহেব আইব আপনার অরুণাচল মেগা বান নদী বান্ধর যেটু প্রোগ্রাম হয়েছে আমার পার্টিয়ে আরম্ভণির পর আমি এইটার বিরোধিতা করে আছো এইটো আমার কারণে অসমৰ কারণে ক্ষতিদারক হব এলে এই মামলা তো আপনার চাও একেলগে এই নদী বান্ধর মামলা তো কংগ্রেস আর বিজেপি এক দুইজনে বিচারি আছে নদী বান্ধ হব লাগে আমার অসমৰ রাইজে বিচারা নাই আমি কই আছো বলে এইটো হলে আমার অসমৰ কারণে ক্ষতিকারক হব এইটো বন্ধ হব লাগে আর আপনার দোয়া করক যদি আপনার দোয়ায় আমার সরকার আহে এই বাংলাদেশ হচ্ছে চুক্তি কংগ্রেস বা বিজেপি করেছে আমি একটু ভাঙ্গি দিম মাটি আমার এক ইঞ্চ মাটি নি দিন এক ইঞ্চ মাটি এইটো আমি ওয়াদা করে আছো যদি আমার সরকার আপনার দোয়ায় আহে তো এই যে নদী বাঙ্গর যে প্রজেক্ট আছে এইটো আমি ইমিডিয়েটলি 24 ঘন্টার ভিতর বন্ধ করে দেখাই কংগ্রেস বিজেপিক মানে খকি আনি দিয়ে আছো বোলে এই ম্যাচ ফিক্সিং তো নচলিব আপনার একই ম্যাচ ফিক্সিং করি কোনে বাংলাদেশ গই মাটি দিব কোনে ইয়াত বই নদী বান্ধর প্যাক করিব আর কংগ্রেস আর বিজেপি এক হই আমার মানু অসমের মানুষ জনগণক কি আপনার ভুর্বক ভাবিছে নাকি আজিকালি মানু ইমান বুধাই নহয় মানুষ সব বুঝি আছে ভাই ये पब्लिक है सब जानती है मोदी साहब हम आपको भी समझते हैं और तरुण गोगोई साहब हमें अपना को देखी आसो एटर कारण भाई कालियो मोदी साहब आइबो हम जानो तेकेत बहुत वादा करिसिल डाउन डाउन प्रॉमिस करिसिल आश्वास दिसिल बिहार इलेक्शन आगत गई 18 माहर भितर बिहार गई पावर राखिब पड़ा ना এইটোর কারণে বিহারের মানুষে বাহিরা মানু বাহার কে লোক বাহার মে বিহার মে বাহার করকে আউট কর দিয়া আর বিড়ে সে একদম ক্লিন বোল্ড করে আউট করে দিছে করেছে না করা নাই বলো বিহারের পর বিদায় দিছে না দিয়া নাই আমি অসমৰ পৰা কালি মোদী সাহেব আপুনি আহক আমি আপনাক ওয়েলকাম করে আছো আমি জানো বিটিএডের হাগড়ামা ভাইক আপুনি 1,000 কোটি নহয় 2,000 কোটি দি দিব কেনে আপনি তো প্রস্তুতি দিয়া জানে কাম করার মানত আপনার নাম নাই আজির মিডিয়ার মাধ্যমত মই হাগড়ামা ভাই কই আছো বলে আমি আপনাক বহুত ভাল পাও বলে মোদী সাহেবে যে প্রস্তুতি দি আছে আপনি এইটার পর অল্প হুঁশিয়ার থাকিব মোদী সাহেবে খালি ওয়াদা দিব কোনো কাম নকরে ওয়াদা তেরে ওয়াদা ওয়াদে পে তেরা মারা গেয়া বন্দা তু সিধা সাদা হাগড়ামা ভাই তুমি সিধা সাদা মানো হাগড়ামা আমার মোদী সাহেবে দিব ওয়াদা আর ওয়াদা করি এক কাম নকরিব কেনে আমি দেখি আসু গোটে ভারতবর্ষত যিমান ওয়াদা করেছিল মোদী সাহেবে ডাউন লেকচার দিব পারে ভাইও মই কেতা হু ভাইও মই ইয়ে করুঙ্গা ভাইও মই ও করুঙ্গা আর বহনো কুছ ভি নেই করুঙ্গা মোদী সাহেবর বুঝি 56 ইঞ্চর সিনা আছে এটু মানুষের সিনা না আর কোনো জানোয়ার ভাই কি আছে মানুষের সিনা 56 সিনা হব পারে নাকি হ্যাঁ আরে দেশ চলাবর কারণে এটা নরম দিল থাকিব লাগে মনৰ ভিতৰত সৎ ইচ্ছা থাকিব লাগে আপুনি কালি অসমত আহিব আমি জানো আপুনি কুকড়াজাৰত কিয়ত গৈ আছে কি উদ্দেশ্য আছে অসমত আৰু কোনো জায়গা নাই নেকি কুকড়াজাৰৰ 14টা 16টা আপুনি সিটৰ সপন দেখি আছে UDF-এ আপুনি দেখিছে ইতিমধ্যেই 40টা সিট দিছিল বিটিএডি যোৱা ইলেকশনত হাগড়ামা সাহেবে পাইছে মাত্র 20 জনের 20টা পাইছে 20টার উপরত পোৱা নাই কংগ্রেসে 0 পাইছে বিজেপিয়ে 1টা পাইছে আমি 8টা দিছিলো 4টা সিট আমি দখল করেছো এইটো বুঝা যায় হাগড়ামা ভাই
আপুনি বিজেপির উপর আস্থা করে নহব ষোলটো আপুনি দিব নোৱাৰে, আপুনি বিজেপিক আটটা সিট দিব নোৱাৰে, বাকি সব সিট ইউডিএফে দখল করব ইনশাআল্লাহ। আমি ইয়াত অসমৰ উন্নতির করার আবাদ মাতি আছো, আমি রাস্তা ঘাটর কথা মাতি আছো, আমি স্কুলের কথা মাতি আছো। স্কুল থাকিলে টিচার নাই, টিচার থাকিলে তর্জা নাই, দরজা থাকিলে দরজা নাই, দরজা থাকিলে বেড়া নাই, মানুষের লড়া ছড়িয়ে পড়ব না কুকুর মেকুরীর লড়া ছড়িয়ে পড়ব সেইটাও বোঝা না যায়, সেইটা আমার এরিয়াত হয়ে আছে। আপনি মাইনরিটির এরিয়াত যাওক, 300 লড়া ছোৱালীর ভিতর এজন দুইজন টিচার পোৱা যায়, সেইটাও রেগুলার নহয়। আর মেজরিটির এরিয়াত যাওক, 40 জন 50 জনের ভিতর এজন দুইজন তিনজন করে টিচার আছে। এই বৈষম্যমূলক কিমান দিন চলিব? তরুণ গগৈ সাহেব কোক, আপনি আপনার এডুকেশন মিনিস্টারে জবাব দেব। আমার শিক্ষা লাগে, আমার রাইজ শিক্ষার ভিতর সবচেয়ে পিছ পড়া, আমার নারী শিক্ষা লাগে, মহিলার শিক্ষা লাগে, কি সরকারে ব্যবস্থা করেছে কো? আপনার একো ব্যবস্থা করা নাই, 60 বছর ভিতর পেতরে আপনার আমার মাইনরিটি মানুষ ভিকারি বানাই দিছে, ভিকারি। ডাউন টাউন পলিটিক্যাল প্রোগ্রাম লয় কংগ্রেসে কি করে আছে? মশরি বাঁচি আছে, কম্বল ফাটা কম্বল বাটি আছে, এটা কম্বল দুই টুকরা করে মানুষ বাটি আছে, মেয়ে আলোক থাকিব, বিবি আলোক থাকিব, এক ঘরের ভিতর ডিভাইড এন্ড রুল আরম্ভ করেছে, মিয়া বিবির ভিতর ঝগড়া লাগাই দুইজন আলোক আলোক পালঙ্গত থাকিব। কি নীতি আপনার? নীতি স্পষ্ট করুক, কংগ্রেসেরও বেশি দিন আর মানুষ ঠকাঠকির দিন নাই। বিজেপি আপনাদের যান জাদু দিল্লিত করেছে করেছে, বিহার আপনার হাতের পড়া গল, কেজরিওয়ালে তো ঝাড়ু মারি আপনার বিদায় করে দিছে, ঝাড়ু মারি সবাই করছে না করে নাই? কেজরিওয়ালে আম আদমি পার্টি ঝাড়ু দি সবাই করে দিছে, বিহারত সবাই হয়ে গল, এতিয়া অসমের বাড়ি আছে। এইবার এইবার অসমত ইউডিএফর সরকার, আমার রাস্তাঘাট লাগে, আমার রাস্তাঘাট লাগে, খোয়ার পানির ব্যবস্থা লাগে, আমার নদী ভাঙ্গার সমস্যা সমাধান লাগে, আমার ফরেস্টর অপরাধ ল্যান্ডর যে মানুষ বই আছে সকলের পট্টা লাগে, আমার নদী ভাঙ্গা মানুষের কারণে চরর মানুষের কারণে শিক্ষার ব্যবস্থা লাগে, লড়া ছোৱালীর শিক্ষা ব্যবস্থা লাগে, স্বাস্থ্যর ব্যবস্থা লাগে, হেলথ কেয়ারের ব্যবস্থা লাগে, এই সব কথার কংগ্রেসের হাতে টাইম নাই, বিজেপির হাতে টাইম নাই। কোনে চিফ মিনিস্টার হব, গগৈ সাহেব হব না গগৈ সাহেবের লড়া চিফ মিনিস্টার হব, সেইটুলই মারামারি কেস চলি আছে। আরে এইটু কি আপনার উপরের পর লেখাই আনিছে নাকি? গগৈ সাহেব হব নহলে বোলে কি হব বোলে এটা তেখর লড়া হব, গৌরব গগৈ হব, অসমৰ জনগণে যাক বনাব সি চিফ মিনিষ্টাৰ হব, অসমৰ ৰাইজে ভোট দি যাক বনাব। মেইন কথা হল ভাই, আমি কোনে কি করব বুঝাবুঝি হব না নহব, এইটো অসমৰ সমস্যা নহয়, এইটো কাটি দখল করার প্রপ্রদান প্ল্যান, আমি এইটোত নাই। আমার এটা কথা হল বিজেপি হোক কংগ্রেস হোক, কি আমার সমস্যাটা কোনে সমাধান করব? কংগ্রেস আপনি 3 বার পার্টিত আছে, আপনার রাজত্ব করেছে, চতুর্থবার সপন দেখি আছে, এইবার ওয়াদার উপরে নচলিব, এইটু ওয়াদার উপরে নচলিব, এইবার কাম করার কারণে আপনার নিজে যদি অকল গদ্দি দখল করে আমি জানো আরো 5 বরস অসমতে কোন হব, এইটোর কারণে আমি সাম্প্রদায়িক বিজেপি আর ভ্রষ্টাচারী কংগ্রেস ওয়াদা খিলাফ কংগ্রেসক অসমের পরা বিদায় দিব লাগিব, আহক গগৈ সাহেব হোক বা তেখেতের মন্ত্রী হবার কোনো মানুষ, আমার এই ডিবেটর এই যে আমি যা আমার সমস্যাবুর আমি কই আছো এই সমস্যাবুর কেনে নামাতে টেলিভিশনে আহিলে ডেইলি আমি আজমল সাহেবের বুঝাবুঝি নকরো, আরে আর আপনার কোনো কাম নাই নাকি?
জনগণৰ কৰাৰ দুই মাহ আপোনাৰ হাতত আছে যদি পাৰে কিছু ভাল কাম কৰা ভাই কি হ'ব বুজা বুজি হলে কি হৈ যাব আসমান ফাটি যাব না নহলে যদি কি হ'ব আমি তো কেতিয়াবা বিচৰা নাই আমি সদায় কৈছো যে আমাৰ নীতি প্ৰজাতন্ত্ৰৰ ওপৰ পলিচি আছে এন্টি কংগ্ৰেছ এন্টি বিজেপি আমাৰ ষ্টেণ্ড আজি লৈকে আমাৰ জাগাত আছে যেতিয়া মহাগঠবন্ধনৰ আমি কংগ্ৰেছৰ লগত যোৱাৰ কথা কোৱা নাই মহাগঠবন্ধনৰ বিজেপিক অসমৰ পৰা বিদায় দিয়াৰ কাৰণে যদি যেতিয়া আঠ দহ বাৰ আপোনালোকে দেখিছে টেলিভিশ্যনত আহি তৰুণ গগৈ হিচাপে এপিল কৰিছে আজমল চাহাব আপুনি আগবাঢ়ি আহক ইউডিএফ লাগে এজিপি লাগে আৰু বিভিন্ন পাৰ্টি লাগে তাৰপিছত কৈ আমি গগৈ চাহাবৰ আহ্বানত আগবাঢ়া নাই আমি এটা মহাগঠবন্ধন ইয়াৰ মহাবুজাবুজিৰ কাৰণে আগে বাঢ়িছিলো এতিয়া আমি দেখি আছো কংগ্ৰেছৰ ভিতৰত মন্ত্ৰীসকল কিছু মানুহ আগৰ পৰা বিজেপিৰ লগত ছেটিং কৰি চলি আছে যে এইবাৰ তৰুণ গগৈ হিচাপে সপোন দেখি আছে তেখেত চতুৰ্থবাৰ হ'ব আৰু তেখেতৰ ল'ৰা গৌৰৱ গগৈ চিফ মিনিষ্টাৰ বনাব আমি সেইটো কেতিয়াবা হ'বলৈ নিদিওঁ সি অকলে বিজেপিৰ লগত এটা গোপন বুজাবুজিৰ ভাল এটা ছেটিঙৰ ভিতৰত কাম কৰি আছে যে যদি বুজাবুজি হৈ যায় ইউডিএফৰ লগত এজিপিৰ লগত কংগ্ৰেছৰ চৰকাৰ হ'ব বা কংগ্ৰেছ লেড চৰকাৰ হ'ব বা এই গঠবন্ধনৰ চৰকাৰ হ'ব এইটো বিচৰা নাই সেইটো যদি নহয় কি হ'ব আল্টিমেটলি বিজেপিৰ চৰকাৰ হ'ব এই বিজেপিৰ চৰকাৰ অনাৰ কাৰণে কংগ্ৰেছৰ কিছু মন্ত্ৰী নেতা পালি নেতা সিসকল লাগি পৰিছে যে এই গঠবন্ধনটো হ'ব নালাগে আমি ৰাইজ আপোনালোকক বুজাই দি আছো আমি যিমান পাৰো নিচেলৈকে গৈছো আমি যিমান পাৰো ছেক্ৰিফাইচ কৰিছো আমি যিমান পাৰো কুৰবানী দিছো যে এই গঠবন্ধনটো হৈ বিজেপিক অসমৰ পৰা বিদায় দিব লাগে এতিয়া যদি এইটো নহয় এইটো হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট এশ একৰ ভিতৰত হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট দায়ী কংগ্ৰেছ পাৰ্টি কংগ্ৰেছৰ চিফ মিনিষ্টাৰ আৰু কংগ্ৰেছৰ নেতা পালি নেতা কংগ্ৰেছৰ প্ৰেচিডেণ্ট সেইসব দায়ী থাকিব সেইটোৰ দায়ী আমাৰ ওপৰত নাই মই আপোনালোকৰ হৈ আমাৰ ৰংগীয়াত এটাই ইছলামীয়া কলেজ আছে আছেনে না ভাই হা এইটো মই দাবী দি আছো বোলে অসম চৰকাৰে জলদি থাকি জলদি এইটো ইউনিভাৰ্চিটি ডিক্লেয়াৰ কৰিব লাগে লাগেনে না লাগে না ভাই কওক আপোনালোকৰ শিক্ষা দীক্ষাৰ আগে যদি আমাৰ মুছলমান মানুহ আগবাঢ়িব নোৱাৰে আপোনালোকে টেলিভিশ্যনত বহি খালি ডিবেট কৰি আজমল চাহাবে তিনিটা পাব চাৰিটা পাব আৰু গঠবন্ধন হ'ব নহ'ব এইটো কৈ আপোনালোকে বুৰ্বক বনাব নোৱাৰে আপোনালোকে আমাৰ শিক্ষা দীক্ষাৰ কাৰণে কি কৰিব এইটো ক্লিয়াৰ পলিচি দিয়া কাগজত লিখিলে নহ'ব মেনিফেষ্টত লিখিলে নহ'ব কাম কৰিব লাগিব কাম কৰাৰ সৎ ইচ্ছা নাই সেইটো আমি জানো আমাৰ নিবনুৱা সমস্যা আজি অসমত আমি সোণাৰ অসম বনাব পাৰোঁ আজি কি ইণ্ডাষ্ট্ৰি আমাৰ কি হৈ আছে ইণ্ডাষ্ট্ৰি নাই আজি টুৰিজম অষ্ট্ৰেলিয়া নিউজিলেণ্ডৰ পৰা আৰু ভাল ভাল ধুনীয়া ধুনীয়া জেগা আমাৰ অসমত আছে আমি যদি বিচাৰোঁ সেইসব ডেভেলপমেণ্ট আমি কৰিব পাৰোঁ আমি ৰাইজ আপোনালোকৰ ৰংগীয়াৰ উন্নতি বিচাৰোঁ আপোনালোকৰ ল'ৰা ছোৱালীয়ে চাকৰি পাব লাগে সেইটো আমাৰ ইচ্ছা মহিলাসকল শিক্ষাৰ ভিতৰত আগবাঢ়ি যাব লাগে এইটো আমাৰ ইচ্ছা আৰু এইসব ডেভেলপমেণ্টৰ চিন্তা কৰি আমি আপোনালোকৰ ইয়াত আহিছোঁ ৰাইজ আপোনালোকে আশা আছে যে এই যে গঠবন্ধন আৰু মহাবন্ধন সেইটোৰ চক্কৰত আপোনালোক পৰিব নালাগে সেইটো আমি সকলোৰ লগত কি কৰিব লাগে আমি দেখাই আছোঁ আমাৰ কোনো বুজাবুজি নালাগে কোনো গঠবন্ধন নালাগে আমাৰ ৰাইজৰ উন্নতি লাগে ৰাইজৰ প্ৰগতি লাগে ৰাইজৰ শান্তি লাগে এইটোৰ কাৰণে আপোনালোকে ইমান হাজাৰ হাজাৰ মানুহ ইয়াত কষ্ট কৰি আহিছে আমাৰ মা ভইন মই আমাৰ ইউডিএফৰ কোনো মিটিঙত ইমান মা ভইন কোনোদিন দেখা নাই সেইটোৰ কাৰণে মই আপোনালোকক ধন্যবাদ জ্ঞাপন মই লাষ্টত এটা কথা কৈ বিদায় লওঁ আপোনালোকৰ পৰা আপোনালোকে মা ভইন হওক আমাৰ ভাই ভইন হওক নজোৱান হওক মুৰব্বী হওক আলিম ওলামা সমাজ হওক মছজিদ কমিটি হওক জামাত হওক সবে ওলাই পড়ি ইউডিএফৰ সিট এই ৰংগীয়াৰ সিটটো এইবাৰ ইউডিএফে দখল কৰিব আপোনালোকে সাহায্য কৰিব বুলি মই আশা লৈ বিদায় লৈ আছো আপোনালোকে একেলগে মই আগে হাত উঠাই ইউডিএফক জিতাই দিব আপোনালোকে
ইউডিএফক জিতাই দিব নেকি কোক আপনার মল লগে কোক একে ইউডিএফ জিন্দাবাদ।